দেখো মোবাইলটার ব্যাটারিটা চেঞ্জ করেছি কিন্তু, ঠিক আছে? এটা আগে ডিমাইন্ডেড ছিল, এখন এই ব্যাটারিটা লাগানো হয়েছে অ্যাস্ট্রা। ঠিক আছে, ঠিক আছে। এই দেখো চার্জিং সাইডটা একটু দেখালেই, একটুখানি হেলালেই চার্জিং ইসে হয়ে গেছে, দেখেছো? এই দেখো চার্জ চলে গেছে, 59 আছে, ঠিক আছে? টাইম দেখে নাও, ঠিক আছে? টাইমটা দেখে নাও, ঠিক আছে? আমি আবার চালাচ্ছি, ঠিক 5 মিনিট বাদে চালাবো। 59ই থেকে যাচ্ছে। দেখো 61 হয়ে গেছে, ঠিক আছে? টাইমটা আবার দেখে নাও, আবার 2 মিনিট বাদে আমি দেখাচ্ছি। ঠিক আছে, টাইমটা দেখে নিয়েছো। এবার এইটা চেঞ্জ হয়েছে, বুঝতে পেরেছো? আগে এই পিনটা লাগানো ছিল, পিনটা কালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এই পিনটা তার জায়গায় লাগানো নতুন পিন। এটা এখনও পরিষ্কার করা হয়নি, আঠাগুলো লেগে আছে, আঠাগুলো পরিষ্কার করে দেবো। এই পিনটা চাই। ব্যাটারি নতুন, তাও কিন্তু অসুবিধা হচ্ছিলো। আগের ব্যাটারিটাও তার মানে ঠিক ছিল।